সো আজকে ভিডিও দেখো কীভাবে আপনি আপনার মেসেজ রিংটোন আপনি চেঞ্জ করবেন। এক্স্যাক্টলি আপনি মেসেজ সাউন্ড আপনি কীভাবে অ্যাড করবেন, অথবা মেসেজ আপনার যে কেউ এসএমএস করে অথবা ওটিপি আসে, যে সাউন্ডটা আপনার বাজে এই সাউন্ডটা আপনি কীভাবে পরিবর্তন করবেন, অথবা এই সাউন্ডটা আপনি কীভাবে চেঞ্জ করবেন, অথবা আপনার নিজস্ব কোনো সাউন্ড কীভাবে আপনি এখানে অ্যাড করবেন, এটাই কিন্তু আজকে ভিডিও দেখাবো। চলুন আজ ভিডিওটা শুরু করা যাক। সো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে চ্যানেল এরকম নিয়মিত টেকনিক্যাল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দাও। চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে ক্লিক করবো আমার সেটিংসে, এখান থেকে কিন্তু আমি সেটিংসে ক্লিক করে দেবো। তো সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে এখানে জাস্ট অপশন পেয়ে যাবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। এক্স্যাক্টলি কিন্তু আপনাকে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন কিন্তু একবার ক্লিক করতে হবে। সো এখানে কিন্তু আমি একবার ক্লিক করে দিলাম। সো সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। রিংটোন সাউন্ডের অপশন পেয়ে যাবেন, নোটিফিকেশন সাউন্ড অপশন পেয়ে যাবেন, অথবা অ্যালার্ম। এখান থেকে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। আপনাকে ক্লিক করতে হবে সাউন্ড অথবা নোটিফিকেশন সাউন্ড অপশন থাকতে পারে আপনার ক্ষেত্রে। আমাকে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন সাউন্ড, এখানে কিন্তু আমি আবার ক্লিক করে দিলাম। সো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু আপনি অনেকগুলো নোটিফিকেশন সাউন্ড পেয়ে যাবেন। এখানে করছেন, এখান থেকে কিন্তু সেটিংস থেকে কিন্তু অনেকগুলো সাউন্ড রয়েছে। চাইলে কিন্তু আপনি নিজস্ব সাউন্ড অ্যাড করতে পারেন। সেখান থেকে কিন্তু অনেকগুলো মেসেজ সাউন্ড রয়েছে সেটিংস থেকে, চাইলে কিন্তু আপনি এগুলো চুজ করতে পারেন। আপনি যদি মনে করেন কি আমি নিজস্ব কোনো সাউন্ড অ্যাড করবো, সেক্ষেত্রে আপনাকে ক্লিক করতে হবে অন দিস ডিভাইস। সো অন দিস ডিভাইসে ক্লিক করে কিন্তু আপনি নিজস্ব কোনো সাউন্ড অ্যাড করতে পারেন, অথবা আপনার ক্ষেত্রে নিচেও থাকতে পারে সাউন্ড অ্যাড করার অপশন। আমার কিন্তু ওভার রয়েছে, আমি এখানে ক্লিক করে কিন্তু ফাইলে এসে কিন্তু আপনার যে কোনো সাউন্ড রয়েছে অলরেডি 2-3টে, আপনি চাইলে কিন্তু আপনার নিজস্ব কোনো সাউন্ড কিন্তু আপনি এখান থেকে টিক মার দিয়ে অ্যাড করতে পারেন। সো দেখতে পেলেন এখানে কিন্তু আমার একটা কাস্টমার নিজস্ব সাউন্ড কিন্তু আমার এখানে অ্যাড করলাম। আপনার নিজস্ব কোনো সাউন্ড এখান থেকে আপনি অ্যাড করতে পারেন, অথবা আপনার সেটিংস থেকে কিছু কিছু সাউন্ড রয়েছে এখানে, সেই সাউন্ডগুলো চাইলে কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। সো যেভাবে দেখলাম এভাবে কিন্তু আপনি খুব সহজে আপনার নোটিফিকেশন সাউন্ডের অথবা ওটিপি আসে, সেই সাউন্ডটা বাজে, সেই সাউন্ডটা আপনি চেঞ্জ করে পরিবর্তন করে আপনি নিজস্ব কোনো সাউন্ড অ্যাড করতে পারেন। সেটার মতো আজকের ভিডিও সেরকম ইনফরমেটিভ এবং শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে দাও।